ললিপপটা খেতে অনেক সুন্দর, আরে আমাকেও দাও। আচ্ছা তুমি চকলেটগুলো নাও। চকলেট নিবে না? আচ্ছা কি করা যায়, দাঁড়াও, তোমার জন্য আমি আইসক্রিম নিয়ে এসেছি। আচ্ছা তুমি এই আইসক্রিমগুলো নাও, খেতে অনেক মজা। আচ্ছা আইসক্রিমগুলো নিবে না? তোমার জন্য কি করা যায় আইডিয়া, তোমার জন্য কোকাকোলা নিয়ে এসেছি। আচ্ছা কোকাকোলাগুলো নাও। কোকাকোলা নিবে না? আচ্ছা দাঁড়াও, কি করা যায় আইডিয়া, তোমার জন্য আমি স্পেশালভাবে একটা বক্স নিয়ে এসেছি। এই বক্সে অনেক কিছু আছে, আর চিপস আছে এবং চকলেট আছে। এগুলো নাও, অনেকক্ষণ পরে খেতে পারবা। আচ্ছা নাও, সমস্যা নাই, যত খুশি তত নাও। আচ্ছা নাও, সমস্যা নাই। আর তোমরা যারা যারা ভিডিওতে লাইক করো, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও।